হাসান, আপনাদের সাথে আছি। অবশ্যই যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। অবশ্যই বেল আইকনটি চাপতে ভুলবেন না, তাহলে আমার নতুন ভিডিওগুলো সবার আগে আপনিই প্রথমে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি আমার কেবলের টার্মিনাল পরিমাপ করার জন্য যে ওহমে সিলেক্ট করে নিয়েছি। তো এখানে আমরা যখন পরিমাপ করি তাহলে দেখা যাচ্ছে যে আমরা একটি ব্ল্যাক এবং যে কোনো একটি রেডের মধ্যকার রেজিস্ট্যান্সের মান হচ্ছে 195, 194, যাই হোক এভাবে কমতে থাকবে। 194, 195, 193 আসতেছে এবং অপর প্রান্তটা যদি আমরা পরিমাপ করি তাহলে এখানে পাচ্ছি হচ্ছে 190, আরও কমতেছে 180। তো একটি হচ্ছে 180 সামথিং, 180 ওহম, এবং অন্যটি হচ্ছে 198, 200 ওহম। আমাদের মধ্যকার দেখা যাচ্ছে প্রায় 20 বা সামথিং এরকম কমতে থাকবে, আস্তে আস্তে ভিডিও লং হয়ে যাবে, এই জন্য আমরা দেখাচ্ছি না। এছাড়াও আমাদের আরও একটিভাবে আমরা পরিমাপ করতে পারি, সেটা হচ্ছে সিরিজ টেস্টিং ল্যাম্পের সাহায্যে। তো সিরিজ টেস্টিং ল্যাম্পের সাহায্যে যদি আমরা পরিমাপ করতে চাই তাহলে আমাদের ল্যাম্পটাকে আমরা একটু সামনে নিয়ে আসি। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে আমাদের এখানে সিরিজ এবং একটি প্যারালাল এস এবং পি, এই সিরিজে দিয়ে আমাদের সুইচটা অন করে আমরা আমাদের যে নিউট্রাল পয়েন্ট আছে, নিউট্রাল পয়েন্টে দেওয়ার পরে এখন আমরা দেখব যে আমাদের এটার রেজিস্ট্যান্সের আলোটা দেখেন এবং এটার প্রায় কিছুটা নিকটে, কিন্তু এইটার একটু কম, এটার আলোটা এবং গ্লোটা দেখেন অনেক বেশি। তো আমরা জানি যে স্টার্টিংয়ের ক্ষেত্রে আমরা যেহেতু এটা আমাদের স্টার্টিং হচ্ছে, আমি একটু মার্ক করে দিলাম যে স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্সটা একটু বেশি থাকে, স্টার্টিং কয়েলের পেয়ার সংখ্যা একটু বেশি থাকে এবং এই কয়েলেই আমরা আমাদের ক্যাপাসিটরটা সংযোগ করে থাকি। তো আমরা এখন আমাদের ক্যাপাসিটর সংযোগ করার জন্য তিনটা টার্মিনালের যে কয়েলগুলো থাকে, যে ফ্যানগুলো থাকে, সেগুলো কীভাবে সংযোগ করতে হয় আমরা এখন সেটা দেখাচ্ছি। আপনাদের চিত্রে দেখা যাচ্ছে, চিত্রটা ভালো করে দেখেন, চিত্রটা দেখলে ইনশাআল্লাহ খুব ভালোভাবে বুঝতে পারবেন। একই কাহিনী, একটা হচ্ছে আমাদের এর মধ্যকার ইন্টারনালি আমরা এই কয়েলটা কমন করে নিয়ে চলে আসি, তাহলে কি হয়, আমাদের এর ভিতর থেকে তার ঢোকাইতে সুবিধা হয়, তিনটা টার্মিনাল অনেকে বুঝতে সুবিধা হয় যে কোনো দুইটা টার্মিনাল আমাদের ফেজ এবং যে কোনো দুইটা টার্মিনালের আমরা একটিতে ক্যাপাসিটর লাগাবো এবং অপরটি আমাদের সরাসরি ফেজের সাথে সংযুক্ত হয়ে যাবে, এভাবে আমরা জানতে পারি। যেমন এবং চারটা টার্মিনাল থাকলে আমাদেরকে অনেকে বুঝতে কষ্ট হয় বা অনেকে যারা জানে না, যারা নতুন, তাদের ক্ষেত্রে সমস্যা হয় বা অনেক ইলেকট্রিশিয়ান এটা করে থাকে। আসলে এটা থাকতে পারে, এটা আসলে কী জন্য থাকে এটা আমরা মেইন আসলে কোনো নির্দিষ্ট নিয়ম নাই। আপনি ইচ্ছা করলে 3টাও বের করতে পারেন, 4টাও বের করতে পারেন, এবং কয়েল রিওয়াইন্ডিং নিয়ে আমরা একটি আলোচনা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, আমরা চিত্র অনুযায়ী দেখেন আমাদের স্টার্টিংয়ের এক প্রান্ত আমরা এখানে সংযোগ করেছি একটা প্রান্তে এবং স্টার্টিংয়ের অপর প্রান্ত স্টার্টিংয়ের যে কোনো একটা প্রান্ত আমরা এখানে সংযোগ করেছি এবং রানিংয়ের অপর প্রান্ত আমরা আমাদের ক্যাপাসিটরের অন্য প্রান্তে সংযোগ করেছি। তাহলে আবারও বলি, চিত্রটা দেখেন ভালো করে, যে স্টার্টিংয়ের এক প্রান্ত এখানে সংযোগ হয়েছে, এখান থেকে আমার সাপ্লাই বের হয়ে যাচ্ছে এবং রানিংটা আমার সেই সাপ্লাইয়ের সাথে সংযুক্ত হবে। চিত্র অনুযায়ী খুব ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এবং কমনটা সবসময় আমার নিউট্রাল পয়েন্টে চলে যাবে, কমন নিউট্রাল। আমরা এখানে দুইটা থাকুক, আমরা দুইটা করে কমন করতে পারি। যখন আমার এখানে এই ক্যাপাসিটরটাতে এই সিলিং ফ্যানটাতে আমার 4টা টার্মিনাল আছে, তো আমি জানি যে এটা স্টার্টিং, এটা এবং এটা রানিং। তাহলে এই দুটা থেকে আমি যখন একটা কমন করে একটা তার নিয়ে আসবো, তখন সেটাকে বলা হয় 3 তারের ফ্যান বা 3 তারের বিশিষ্ট একটি কয়েল। তার মানে এই কমনটা ভিতরে থাকে, ভিতর থেকে আমরা কয়েলটা শর্ট করে একটা তার বের করে নিয়ে আসি। তো এখানে 3টা আছে, এখানে 4টা আছে, এটাতে কোনো সমস্যা না। 3টাতে কীভাবে সংযোগ করবেন, তাহলে আমার এটা সরাসরি নিউট্রালে চলে গেল। আমি টেস্টিং করে নিচ্ছি অবশ্যই বোর্ড দিয়ে আমাদের কাঙ্ক্ষিত দেখে নিচ্ছি যে আমার এটার লাইটটা অনেক বেশি, এটা লাইটটা প্রায় সেম, দেখছেন ফ্রেন্ড। তার মানে মধ্যকার রেজিস্ট্যান্সের পরিমাণটা একেবারে কম, দুজনের ডিফারেন্সটা কম বলতে দুজনের ডিফারেন্সটাকে বোঝানো হচ্ছে। তো এটা আপনারা এটা না করে আপনারা অবশ্যই এটা কিলোমিটার করলেও এটা পরিমাপ করতে পারেন। বন্ধুরা, আমাদের আসতেছে হচ্ছে 152, 151, 149 সামথিং, আপ ডাউন হচ্ছে 147, 46, এইভাবে একটা নির্দিষ্ট পয়েন্টে যেয়ে সে স্থির হবে। 145, 46। তারপর আমরা যদি অপর প্রান্তটা দেখি তাহলে 117, 115। এই যে 115 ওহম এবং 147, 45 ওহম, এটাও আরও কমতে কমতে একটা নির্দিষ্ট ওহমে সেখানে দাঁড়াবে। আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে, এই জন্য আমরা দাঁড়াচ্ছি না। তাহলে কীভাবে আমাদের রেজিস্ট্যান্স পরিমাপ করতে হয় সেটা দেখলাম এবং ক্যাপাসিটার পরিমাপ করব। তো প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা কমন তার বের করে নিব।
আমরা একটা কমন তার বের করে নিব, একটা স্টার্টিং কয়েল এবং আরেকটা রানিং কয়েল থেকে কমন প্রান্ত বের করে আমরা আমাদের নিউট্রাল প্রান্তে সংযোগ করে দিব। তাহলে ফ্রেন্ডস কী বললাম, আমাদের চিত্রটা ভালো করে খেয়াল করেন, চিত্রটা দেখলে দেখবেন অনেকটাই বুঝতে পারবেন। আমরা আমাদের কয়েলের একটা স্টার্টিং এবং আরেকটা রানিং প্রান্তকে নিয়ে শর্ট করে দিয়ে আমরা সেটাকে কমন প্রান্ত করেছি, যেটা আমরা আগে 3 তার বিশিষ্ট ফ্যানের কয়েল আছে সেটাতে ছিল। আমরা যেটা বাইরে কমন করেছি ওখানে ভিতরে কমন করা, জাস্ট এতটুকুই পার্থক্য, তাছাড়া আর কোনো পার্থক্য নাই। তো অনেকে এটা দেখে বুঝতে পারেন, আমি আমাদের স্টুডেন্টদেরকে যখন শেখাই তখন বলে স্যার 3 তারে কীভাবে ক্যাপাসিটর সংযোগ হয়, আসলে এটা সম্ভব কিনা, অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকে। তো শেখানোর পরে আসলে সবাই খুব সহজেই সেটা গ্রহণ করে থাকে। তো এখন দেখেন আমি আমার স্টার্টিংয়ের এক প্রান্ত সংযোগ করেছি এবং আমার যে ফেস প্রান্ত এবং রানিংয়ের যে আরেকটা প্রান্ত আছে সেই প্রান্ত দুটো একসাথে করে, আপনারা একসাথে না করে আলাদা করে সংযুক্ত করতে পারেন। এটা যদিও কানেক্টরে লাগানো খুবই উত্তম, কিন্তু আসলে পুরাতন ফ্যান, বুঝতেছেন এখানে কোনো কানেক্টর নাই, তো যার কারণে আমি এভাবে করেছি। আমি এখন এটাকে একটু টেপ করে দিচ্ছি আমার কাজের সুবিধার্থে, যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে খুবই দুঃখিত ফ্রেন্ডস। এখন আমাদের কাঙ্ক্ষিত কানেকশন শেষ। এখন আমরা এটা সুইচ সিরিজ প্রান্তে দিয়ে এটা চেক করব। এটা একটু যেহেতু রেজিস্ট্যান্সের পরিমাণটা অনেক কম, আমরা প্যারালালে দিয়ে দেখি ফ্যানটা এখন ঘুরতেছে কেন। দেখুন ফ্রেন্ডস, আমাদের ফ্যানটা এখন ঘুরতেছে, সিরিজের ভোল্টেজটা